পদ্ধতি অবলম্বন করে আসাম সীমান্ত পেরিয়ে ত্রিপুরার প্রবেশের মুখে চুড়াইবাড়িতে বিপুল পরিমাণ নেশার সিরাপ উদ্ধার করল বিক্রয়কর দফতর। ঘটনাটি মঙ্গলবার রাতে WB57M8596 নম্বরের একটি লরি চুড়াইবাড়িতে বিক্রয়কর চেকপোস্টে চালান এন্ট্রি করতে এলে দফতরের আধিকারিকদের সন্দেহ হয়। সন্দেহজনক নথি ও গাড়ির গতিবিধি লক্ষ্য করলে লরিটিকে সঙ্গে সঙ্গে আটক করা হয়। পরের দিন বুধবার গাড়িটিকে বিস্তারিতভাবে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় লরির ভেতর থেকে ORS এর প্যাকেটের আড়ালে লুকিয়ে থাকা বিপুল পরিমাণ নেশার সিরাপ এসকাফ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান চুড়াইবাড়ি থানার ওসি সহ মহকুমা পুলিশ আধিকারিক, অতিরিক্ত পুলিশ সুপার এবং ফরেনসিক টিম। দুপুর থেকে পুলিশ কর্মীরা একে একে এসকাফের প্যাকেট খুলে গণনার কাজ শুরু করা হয়। যদিও এই মুহূর্তে ঠিক কত পরিমাণ নেশার সিরাপ উদ্ধার হয়েছে তা এখনও সরকারিভাবে জানানো হয়নি। এই ঘটনায় লরির চালক পাঞ্জাব শেখ এবং সহচালক বাছির শেখ এই দুজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের বিরুদ্ধে NDPS আইনে মামলা দায়ের প্রস্তুতি চলছে এবং গোটা চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন উঠেছে, কোথা থেকে এই নেশার সিরাপ আনা হচ্ছিল, কার উদ্দেশ্যে বা এই বিপুল পরিমাণ এসকাফ পাচার করা হচ্ছিল। তদন্তে উঠে আসতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তে চুড়াইবাড়িতে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী, চলছে কড়া নজরদারি। ঘটনার পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে ছিলাম আমি মমিতা নাথ, ধন্যবাদ। মাস্ক লাগাই চিন্তা না করো हाँ सारे ना हमारा कुछ